হ্যালো এভরিওয়ান, মাই নেম ইজ সুমন। আজকে আমরা জানবো অ্যামাজন রেন ফরেস্ট সম্পর্কে। অ্যামাজন রেন ফরেস্ট বা অ্যামাজনিয়া হলো আমাজন বায়োমের একটি ময়েস্ট ব্রডলিফড ট্রপিক্যাল রেন ফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার আমাজন অববাহিকার বেশিরভাগ এলাকা জুড়ে রয়েছে। এই অববাহিকাটি 70 লক্ষ বর্গ কিমি এলাকা জুড়ে রয়েছে, যার মধ্যে 55 লক্ষ বর্গ কিমি এলাকা রেন ফরেস্ট দ্বারা আচ্ছাদিত। এই রেন ফরেস্ট 9টি দেশের অন্তর্গত এবং 3344টি আনুষ্ঠানিকভাবে স্বীকৃত আদিবাসী অঞ্চল এর মধ্যে রয়েছে। চলো এবার জেনে নিই আমাজনের ভৌগোলিক দিক সম্পর্কে। এর অবস্থান: এটি বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর, ফ্রেঞ্চ গিয়ানা, পেরু, সুরিনাম, ভেনেজুয়েলা এই 9টি দেশে বিস্তৃত। এর অক্ষাংশগত অবস্থান হল 3 ডিগ্রি সাউথ অ্যান্ড 60 ডিগ্রি ওয়েস্ট। 60% রেন ফরেস্ট সহ বেশিরভাগ বন ব্রাজিলের মধ্যে রয়েছে। তারপরে পেরু 13%, কলম্বিয়া 10% এবং বাকি দেশগুলিতে সামান্য পরিমাণে রয়েছে। অ্যামাজন পৃথিবীর অবশিষ্ট রেন ফরেস্টের অর্ধেকেরও বেশি অংশ হিসেবে ও বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট হিসেবে পরিচিত। এখানে আনুমানিক 390 বিলিয়ন পৃথক গাছ আছে, যা 16,000 প্রজাতিতে বিভক্ত। এবার জানবো অ্যামাজনের নেচার বা প্রকৃতি সম্পর্কে। এই রেন ফরেস্টটি প্রায় 56 মিলিয়ন বছর থেকে 33.9 মিলিয়ন বছর আগে ইওসিন যুগে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি গ্রীষ্মমণ্ডলীয় তাপমাত্রার বৈশ্বিক হ্রাসের পরে আবির্ভূত হয়েছিল, যখন আটলান্টিক মহাসাগর আমাজন অববাহিকায় একটি উষ্ণ আর্দ্র জলবায়ু সরবরাহ করার জন্য যথেষ্ট প্রশস্ত হয়েছিল। এই রেন ফরেস্ট কমপক্ষে 55 মিলিয়ন বছর ধরে বিদ্যমান রয়েছে। ক্রিটেসিয়াস প্যালিওজিন এক্সটিন্ট ঘটনার পরে ডাইনোসরের বিলুপ্তি এবং আর্দ্র জলবায়ুর ট্রপিক্যাল রেন ফরেস্টকে মহাদেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার অনুমতি দিয়েছে। এই গত 34 মিলিয়ন বছরে জলবায়ু ওঠানামা সাভানা অঞ্চলগুলিকে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে প্রসারিত হওয়ার অনুমতি দিয়েছে। ওলিগোসিনের সময় উদাহরণস্বরূপ রেন ফরেস্ট তুলনামূলক সংকীর্ণ ব্যান্ডে বিস্তৃত ছিল। মধ্যম আয়ুসিনের সময় আবার এটি প্রসারিত হয়। তারপর শেষ হিমবাহ সর্বোচ্চে বেশিরভাগ অভ্যন্তরীণ গঠনে জোর দেয়। ইওসিনের মাঝামাঝি সময়ে এটি বিশ্বাস করা হয় যে আমাজনের ড্রেনেজ বেসিন পুরুষ আর্চ দ্বারা মাঝ বরাবর বিভক্ত হয়ে যায়। পূর্ব দিকের জল আটলান্টিকের দিকে, পশ্চিমের দিকের জল আমাজনাস অববাহিকা জুড়ে প্রশান্ত মহাসাগরের দিকে প্রবাহিত হয়। আন্দিজ পর্বতমালা উত্থিত হওয়ার সাথে সাথে এটি বড় অববাহিকা তৈরি হয়েছে, যা একটি হ্রদকে ঘিরে রেখে, যা এখন সলিমোয়েস বেসিন নামে পরিচিত। গত 5 থেকে 10 মিলিয়ন বছরের মধ্যে এই জমে থাকা জল পুরুষ খিলান ভেদ করে আটলান্টিকের দিকে পূর্ব দিকের প্রবাহে যোগ দেয়। এবার জানবো অ্যামাজনের বায়োডাইভার্সিটি, ফ্লোরা অ্যান্ড ফনা সম্পর্কে। ওয়েট ট্রপিক্যাল ফরেস্ট হলো সবচেয়ে প্রজাতি সমৃদ্ধ বায়ু, এবং আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনগুলি আফ্রিকা এবং এশিয়ার আর্দ্র বনের তুলনায় ধারাবাহিকভাবে বেশি প্রজাতি সমৃদ্ধ। এই অঞ্চলে প্রায় 2.5 মিলিয়ন কীটপতঙ্গ প্রজাতি, হাজার হাজার গাছপালা এবং 2000 পাখি এবং স্তন্যপায়ী রয়েছে। আজ অবধি অন্তত 40,000টি উদ্ভিদ প্রজাতি, 2200টি গাছ, 1294টি পাখি, 427টি স্তন্যপায়ী প্রাণী, 428টি উভচর এবং 378টি সরীসৃপকে বৈজ্ঞানিকভাবে এই অঞ্চলে শ্রেণীবদ্ধ করা হয়। তবে আমাজনের জীববৈচিত্র্য ক্রমবর্ধমানভাবে হুমকির সম্মুখীন হচ্ছে। প্রাথমিকভাবে ডিফরেস্টেশনের ফলে আবাসস্থলের ক্ষতির পাশাপাশি আগুনের ক্রমবর্ধমান ফ্রিকোয়েন্সি বেড়েই চলেছে। আমাজনীয় উদ্ভিদ এবং মেরুদণ্ডী প্রজাতির 90%-এরও বেশি আগুনের দ্বারা প্রভাবিত হতে পারে। এই হলো আমাজনের অবস্থান, প্রকৃতি এবং জীববৈচিত্র্য সম্পর্কিত কিছু তথ্য। পরের ভিডিওতে আমরা আরও নানান অজানা তথ্য সম্পর্কে জানব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।